সো হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি হলাম মোবাইল টিপসে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। হাই, আমি হলাম সাফওয়ান। আমার চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আজকের ভিডিওর টপিক হলো আজকে আমি বলবো কেমন রিংটং বলতে হয়। রিং রিংটং বানানো, এই দেখুন, এগুলো হচ্ছে রিংটং বানানোর অ্যাপ। তো দেখুন, এখানে অনেক আছে। আপনার নাম দিয়ে বানাতে পারবেন মেকর। তো দেখুন, এটা ভরবেন। প্লেস একটু দেখি। তো আপনারা এটা ভরতে ভরতে আমি একটা কথা বলে দিই যে দেখুন, ওটা ভরে গেছে আমার। ইনস্টলিং হচ্ছে এখন। তো আমরা ইউটিউবে যে ঘুরে আসি। দেখুন, আমার এখানে মাত্র 8টা সাবস্ক্রাইবার। কেন আমার 8টা কেন সাবস্ক্রাইবার? কেন আমার 8টা সাবস্ক্রাইবার কেন? দেখবেন আমার বন্ধুদের কত সাবস্ক্রাইবার। দেখুন, দেখুন আমার বন্ধু, দেখুন 11টা সাবস্ক্রাইবার, 21টা সাবস্ক্রাইবার। এবং দেখুন, দেখুন আমার বন্ধু আরেকটা, দেখুন দেখুন মাত্র 8টা ভিডিও বানায় কটা সাবস্ক্রাইবার। ওগুলোতে এত সাবস্ক্রাইবার, যে আমারটা সাবস্ক্রাইবার এত কম কেন? আমার বন্ধু তাও সাবস্ক্রাইবার কম কেন? তা ভরছে মনে হয়। এই তো ভরে গেছে। কানেক্টিং, ক্লোজ, এলাও দিবেন। আপনার নাম লিখেন। তা আপনার নাম লিখবেন। আমার নাম সাফওয়ান, নাম সাফওয়ান লিখবো। Hello, Kazi Safwan. তো এটা ঠিক আছে। Hello, Kazi Safwan, please receive. তো ঠিক আছে, এখন তো হয়ে গেছে। Welcome to QR Code Generator Pro, the platform that helps you run your তো হয়ে গেছে এখন। তো আপনারা এখন তো বুঝলেন। তো আপনারা চেকিং করে দেখতে পারেন আপনার মোবাইলে। এখন আমি যাচ্ছি। তো পরের ভিডিও দেখা হবে। ভিডিও সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে বাজিয়ে দিবেন। এবং আমার এই ভিডিওর টার্গেট হলো 25 মিলিয়ন ভিউ। আপনার মনে হলে দিবেন, না হলে দেবেন না। যাচ্ছি গা, বাই বাই।